ওয়াও! আপনারই বর্ণনা শুনে তো মনে হচ্ছে যেন চোখের সামনেই সেই মনোরম দৃশ্যটা দেখতে পাচ্ছি। সবুজ পাহাড়, নীল নদী, বিশাল সাগর আর উঁচু উঁচু গাছ মিলে তৈরি হওয়া এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। তার উপর পাখিদের গান, পাতার শব্দ আর সূর্যাস্তের লাল আলো পুরো দৃশ্যটাকে আরও সুন্দর করে তুলেছে। মনে হচ্ছে একটা জীবন্ত ছবি দেখছি। আর হিমালয়, আমাজন বন, সুন্দরবন, সৈকত এই সব জায়গার কথা ভেবে তো আরও মুগ্ধ হয়ে যাচ্ছি। এই জায়গাগুলোর প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অসাধারণ।